অফবিট জায়গা অবভিয়াসলি। হ্যালো এভরিওয়ান, আমি শাইনি আর আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বাই দ্য ওয়ে, তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও কিন্তু কমেন্টে। আর তার সাথে এখন আমি আছি পুরী শতাব্দী এক্সপ্রেসে। আমার মায়ের সাথে যাচ্ছি, পুরী যাচ্ছি না, যাচ্ছি ভুবনেশ্বর। তো বাকিটা জার্নিটা দেখাবো ভিডিওর পরে পরে একটু একটু যেতে যেতে। সো লেটস গো। ওটা পেয়েছি, ট্রেনে উঠেছি মানে তো খিদে পেয়ে যায়, এটা খুব ন্যাচারাল জিনিস। তো আমার মা আজকে বানিয়ে নিয়ে এসেছে আমাদের জন্য ডালিয়া, হেলদি অ্যান্ড টেস্টি মাম্মিজ ফুড। এখনো খড়গপুর পৌঁছায়নি, ট্রেনটা প্রায় আধ ঘন্টার বেশি লেট করে ফেলেছে। আর আমরা এখানে বসে বসে খাবার খেয়ে অর্ধেক শেষ করে ফেলেছি। আর বাইরের এত সুন্দর দৃশ্য দেখছি। ফাইনালি এবার নামার জন্য রেডি হচ্ছে, ভুবনেশ্বর ঢুকছে কিন্তু আধ ঘন্টা লেট। ফাইনালি আমি নেমে গেছি ভুবনেশ্বরে। ভুবনেশ্বর স্টেশনে আমি এখন আছি। আমি এসছি তার কারণ হচ্ছে আমার দিদি থাকে এখানে, আমি দিদির সাথে বেড়াতে এসছি। তো আমরা সবাই মিলে একটু ঘুরবো ফিরবো, বাকিটা দেখা যাবে। চলো তাহলে। ভুবনেশ্বর স্টেশন থেকে বেরিয়ে আমরা এবার দিদির গাড়িতে উঠব, কারণ দিদির গাড়িতে করে আমরা যাব ওর বাড়িতে। দাঁড়া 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 গুড মর্নিং গাইস। কাল রাত তো কেটে গেল ক্যাপি আর টাফিকে সামলাতে সামলাতেই। এখন আমি মেকআপ করছি একটু, কারণ আমরা বেরোবো, বেরোনোর আগে আমি কিছু শ্যুট করব, তাই জন্য মেকআপটা করে নিচ্ছি। বাই দ্য ওয়ে, এখানকার ডেকোরেশনটা কেমন লাগছে ওই দিকটা দেখি তো। ইয়েস, সুন্দর না? আমরা কালকে খুব মজা করেছি, চুটিয়ে গল্প করেছি, আর বাকিটা ধীরে ধীরে দেখাচ্ছি। শুট আমার ফাইনালি ফার্স্ট হাফ কমপ্লিট হয়েছে, বাকিটা হয়নি, কারণ অনেকগুলো আজকে কাজ পড়ে গেছে। ঘুরতে এসেও শান্তি নিয়ে অবস্থা দেখেছো। এবার খাবো দাবো, মা আর মাসি বাইরে ওয়েট করছে, টিভি দেখছে। দাঁড়াও, টিভি দেখাচ্ছি তোমাদেরকে কি করছে। এই হচ্ছে মাসি টিভি। এই টাফি না, ঘুমাচ্ছে না। ক্যাপি ও খাটের নিচে বসে আছে, মানে ও যে আমাকে কি জ্বালিয়েছে। এই হলো ক্যাপি। ক্যাপি কি হয়েছে, তুমি লেজ নাড়াচ্ছ এখন? আরে বাবা, ইয়ে ক্যাপি এখন শান্ত হয়ে বসে আছে। এবার বিকেল হয়ে গেছে, তাই ভাবলাম একটু ছাদের দিকে যাই। ছাদের দিকটা গিয়ে তো এত সুন্দর ওয়েদার দেখে আমার মন তো সেই সময় খুশি হয়ে গেছে। আর ক্যাপি তো নাচতে নাচতে উঠেছে। এখন বিকেল বিকেল হয়ে গেছে, তাই জন্য চলে এলাম ছাদে। আর ওইদিকে ক্যাপি খেলছে প্রচণ্ড, আমাকে খুব ডিস্টার্ব করছে। আমি আছি এখন ভরতপুর এরিয়াতে। তোমরা কি জানো ভরতপুর হচ্ছে আমাদের কলকাতায় যেরকম টালিগঞ্জ এরিয়া, মানে ফিল্ম শুটিং এরিয়া, তো এটা কিন্তু সেরম এরিয়া। এই যে পেছন দিকটা দেখছি, এখানে কিন্তু সব ওড়িয়া ফিল্মের শ্যুট হয়। কালকেও একটা শ্যুট হচ্ছিল, আমি দেখেছি। আনফর্চুনেটলি আমি সেটা ফিল্ম করিনি, তো তাই জন্য দেখাতে পারছি না তোমাদেরকে। কিন্তু এইখানে কিন্তু পুরো এরিয়াটাতে শুটিং হয়। কালকে সিদ্ধান্ত মহন্ত যে আছে না, ওড়িয়া ইন্ডাস্ট্রির সুপারস্টার, তো সে এসেছিল, এসে দেখছি এখানে শ্যুট হচ্ছে। ঘুরছে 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 ঘুরছে।
দেখো দেখো দেখো, কামিয়ার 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 বেটা, কামিয়ার। ওই দেখেছো আমাকে দিচ্ছে, কাউকে দেবেনি। গেট সেট, অনুমা কাবি। ছাদ থেকে ক্যাপের সাথে খেলে খেলেন আমরা নিচে নেমে এলাম। এসে দেখছি মা আর মাসি দুজনে মিলে রান্না করছে, কারণ প্রিপারেশন হচ্ছে বিরিয়ানি বানাবে। তো বিরিয়ানির জন্য আলু নাড়ছে, এদিকে মাসি চা করছে, কারণ আমরা সন্ধ্যেবেলা সবাই মিলে চা খাবো। আর আমি চালটা দেখাচ্ছি বলে আমার মা বারে বারে বলছে, আরে চাল পড়ে যাবে, চাল পড়ে যাবে, এরমভাবে করিস না। তো যাই হোক, আমাদের বিরিয়ানির প্ল্যান এখানেই হয়ে গেল এবং বিরিয়ানি আমার মা দুর্দান্ত বানায়। যদিও বিরিয়ানি তৈরি হওয়ার পর ফুটেজটাই নিতে ভুলে গেছি খাওয়ার সময়। ভুল নয়, মানে সময়টা তাহলে করা যেত, চালটা পরে নাড়লেও চলতো, মানে সেটা কষ্টে দিয়ে দিলে। আমার দিদি ভয় পাচ্ছে, এদিকে ওই শোটা দেখবেও। গুড মর্নিং, আজকে আমার সেকেন্ড ডে ভুবনেশ্বরে। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। দেখো দিদি হচ্ছে চাবি দিচ্ছে ঘরে, আর ওই যে বসে আছে ক্যাপি, হ্যাঁ করে ঘুরতে যাবে আনন্দে। আমাদের গাড়ি বুক করা হয়েছে, গাড়ি নয় বাস, সবাই মিলে যাবো বলে এসছে। এই যে 2 মক্কেল এসে গেছে আমাদের, ঘুরতে যাবে বলে রেডি, খুশিতে লাফাচ্ছে এখন। চলো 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 চলো, তোমার জন্য যাবে দি সবার আগে উঠতে চায়। এই যে উঠে গেছে, সবাই সিট ঘেরে ফেললো। ক্যামেরা চলো। গুড বয়, গুড বয়, চলো। আমি খুশি। আমরা এখন কোথায় যাচ্ছি নিজেরাও জানি না। আমরা কোথায় যাচ্ছি মাম্পি দিদি? আঠাগড়। আঠাগড়, আঠাগড় যাচ্ছি আমরা। আঠাগড় আমরা এখন যাচ্ছি আঠাগড়, যেটা বাংলায় হচ্ছে আটাগড়। ওখানে ঝর্ণা আছে, জঙ্গল আছে, আর এই 2 মক্কেল হচ্ছে স্নান করবে বলে রেডি হয়ে আছে। এই দেখো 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 কি করছে দেখো। চলো তাহলে যাই, আগে যাওয়ার পর বাকি মজা কি করলাম, আমরা কিভাবে এক্সপেরিয়েন্স করলাম সব দেখাবো তোমাদেরকে। আমাদের গন্তব্য এখন আটাগড় দেওঝড়, যেটা কটকে অবস্থিত, কিন্তু আমাদের ভুবনেশ্বর থেকে যেতে টাইম লেগেছে প্রায় 3 ঘন্টা। সেটা মহানদী ব্রিজ ধরে গেছি। এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা হচ্ছে মহানদী ব্রিজ। আর আমাদের যাত্রাপথের ডিস্টেন্সটা ছিল 100 কিলোমিটার ভুবনেশ্বর থেকে আটাগড়। মানে অ্যাকচুয়াল জায়গাটা আমরা গেছিলাম দেওঝড়, যেটা ঝর্ণার যে জায়গাটা। এই যে আমরা এখন জায়গায়, আমরা আটাগড়ে আসিনি, কিন্তু আমরা এখন মাঝখানে অনেকক্ষণ থেকে ঘুরতে ঘুরতে, মানে গাড়ি আসছি তো একটু সবার একটু পাটা ব্যথা হয়ে গেছে, তাই জন্য আমরা ভাবলাম একটু নামি। ক্যাপি এসে একটু ঘাস খেয়ে ফেলেছে নিজেই, ঠিক আছে। এই দেখো, আর ওর এখন ফটোশ্যুট চলছে। ফটোশ্যুট হয়ে গেছে, আর আমাদের ড্রাইভার দাদা গেছে খেতে, বলছে খুব খিদে পেয়েছে। এখন আমরা আছি অ্যাকচুয়ালি আটাগড় হচ্ছে কটকে। তো আমরা ভুবনেশ্বর থেকে কটক এসেছি, কটক থেকে মহানদী ব্রিজ ক্রস করে এসেছি আটাগড়। আটাগড়ে জঙ্গল আছে, তার সাথে আছে ঝর্ণা। তো বেসিক্যালি ঝর্ণা জঙ্গল এটার মিক্সচার। আর বাকি জায়গাটা আমরা এখানে কোথায় নেমেছি আমি জানি না, এটা কোথায় নেমেছি সব উড়িয়াতে লেখা আছে, যেটা আমি পড়তে পারছি না। জানি না ডেস্টিনেশনটা কেমন হবে, কিন্তু এই যে জায়গা, এই যে রাস্তাটা অসাধারণ সুন্দর। দারুণ রাস্তা, দারুণ। আটাগড় যাওয়ার থেকেও এই যে রাস্তাটা দেখে দেখে যাচ্ছিলাম, এত সুন্দর তার ওয়েদার আর এত সুন্দর যাত্রাপথ, যে এক এক সময় দেখে মনে ছিল আমি কোনো ইন্ডিয়ার মধ্যে নয়, বাইরে কোথাও আছি। এই জায়গাগুলো অসাধারণ সুন্দর দেখতে। তো তোমরা, আমার মনে হয় যে অ্যাকচুয়াল জায়গার থেকেও এই রাস্তাটাকে এনজয় আমরা সবাই বেশি করি। আমি তো অ্যাটলিস্ট রাস্তাটাকে এনজয় অনেক বেশি করি। যদিও মাঝে মাঝে ঘুম পেয়ে গেছিলো, কারণ এত দূরত্ব ছিল, দূরে যেতে যেতে আমি ঘুমিয়ে পড়েছি। কিন্তু আবার এই জায়গাটা দেখে আমি ঝট করে উঠে পড়েছি যে এত সুন্দর রাস্তাটা আমি মিস করতে পারবো না। ফাইনালি আমরা এসে গেছি দেওঝড়ে। তো এখানে আছে সম্ভবত ঝর্ণা, পাহাড়, জঙ্গল এইসব আছে। তো যাই, যেতে যেতে দেখবো। আর অনেকক্ষণের রাস্তা ছিল, বিশেষ করো ভুবনেশ্বর থেকে প্রায় 2-2.5 ঘন্টা লেগে গেছে। আর যদি কটক থেকে আসি, মানে আমরা যদি কলকাতার দিক থেকে আসি, তাহলে কটক থেকে মহানদী ব্রিজ ক্রস করে তবে এদিকে আসতে হবে।
আমরা তো সবাই মিলে চলে এসেছি, কিন্তু ক্যাপির জন্য দিদি আসতে পারেনি, কারণ ক্যাপি প্রচণ্ড ফেরোসাস হয়ে গেছে। ও অনেকগুলো কুকুর একসাথে দেখতে পেয়ে গেলে ও খুব রেগে যায়, খুব রেগে গিয়ে ও গাড়ির দিকে আবার দৌড় লাগিয়েছে। তো দিদি ছাড়াই আমরা এখন যাচ্ছি সবাই মিলে। এটা হচ্ছে আটাগড় দেওঝড়। তো তোমরা সবাই আসতে পারো, বিকজ জায়গাটা অফবিট জায়গা, অবভিয়াসলি এখানে অত ভিড় পাবে না, কিন্তু বিলিভ মি জায়গাটা ভীষণ সুন্দর আর ওয়েদারটা আরও সুন্দর। কাফি তো খুব খুশি, কিন্তু এখন আমার মার মাসি পেছনে রয়ে গেছে বলে এখন দাঁড়িয়ে আছে যে কখন ওরা আসবে তবে গিয়ে ঘুরবে। কাফি এসে গেছে, মা এসে গেছে, এই তো এবার ঘুরে পড়েছে টাফি। চলো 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 চলো, আরে আসছে আসছে, ও দেখছে বারে বারে ঘুরে ঘুরে, ও খুব খুশি, যাচ্ছে এখন ঘুরতে। আস্তে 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 চল, জল খা। এই দেখো এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দেওঘরে, আর অবস্থা হচ্ছে এখানে আমাদের এরকম সবাই মিলে যাবো ওই পারে। আর কাফি আমার পায়ে আমরা প্রায় পৌঁছে গেছি, এখানটা দেখা যাচ্ছে। আর আওয়াজ এত সুন্দর আওয়াজ, আওয়াজটা শুনতে পাচ্ছ? এত সুন্দর, ওই ওপর থেকে আসছে পুরো ওয়াটারফলের, মানে প্রেশার এত বেশি, প্রচুর লোকে স্নান করছে। তো যারা স্নান করতে যাও তারা দুপুর দুপুর চলে আসতে পারো, এখানে কিন্তু অপশন আছে স্নান করার। এই হলো সেই ঝর্ণা, যে ঝর্ণা আসার জন্য এতক্ষণ ট্রাভেল করলাম। দেওঘর ঝর্ণা, সরি দেওঝড় নয়, দেওঝড়, দেওঝড়। এই দেখো এই হচ্ছে সেই ঝড়। পুরো ভিজে যাচ্ছি আমি এখানে, এত জলের স্পিডে আসছে, এত জলের স্পিডে। ঝর্ণার যে আওয়াজ, কিচ্ছু কথা শোনা যাচ্ছে না, এত আওয়াজ, মানে সাউন্ড। আর রাত্রিবেলা যদি হয়, বিলিভ মি এই জায়গাটা অ্যাডভেঞ্চারাস হয়ে যাবে। ভাই তবে আমাদের লেট হয়ে গেছে, চলো চলো এবার এখান থেকে যেতে হবে। ওই একই রাস্তা দিয়ে ফেরার সময় টাফি একাই দৌড় লাগিয়েছে, ইভেন ওর গলাতে যে চেনটা ছিল সেটা খুলে নিজেই দৌড় লাগিয়েছে। ওর জায়গাটা এত ভালো লেগেছে, দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে নিজেই। আমরা এখন যাচ্ছি কি ফেরাতে বলতে সমুদ্র নালা, নালা। আর সবাই মনে করে প্লিজ এইসব জায়গাতে এরকম চামড়া জুতো পরে আসবে না, কিন্তু ঠিক আছে চটি পরে আসবে, চটি চটি। বা আমার তো আমার মা জুতো বইছে। দাদা আচ্ছা এখন দেখা আছে, আছে তো এটা তো। হ্যাঁ ট্রাফিক খুবকে দাঁড়িয়ে ছিল, যখন দেখি যে তুমি আউট অফ ডেঞ্জার হয়েছে তবে গিয়ে শুনেছি। হ্যাঁ একদমই তাই। আমি তো ওই কথাটাই বলছি, ও তখন দেখলি যাওয়ার জন্য দুজনকে কিভাবে ইনসিস্ট করলো না। আমাদের দেওঝড় দেখা কমপ্লিট হলো, এবার আমরা যাচ্ছি গাড়ির দিকে। এবার ভুবনেশ্বর ফেরার পালা। আমরা এবার বাসে করে আবার ফিরছি ভুবনেশ্বরের দিকে। আর ওয়েদার তো অসাধারণ, সানসেটের সময় পাহাড় দেখতে আরও সুন্দর লাগছে। দেখেই বুঝতে পারছো যে ওয়েদারটা দুর্দান্ত। যারা অফবিট প্লেস ভালোবাসো আমার মতো, তারা কিন্তু এই জায়গাটা প্লিজ ট্রাই করো, এই শীতকাল তো পড়েই আছে। আমাদের ঘোরা আজকের মতো শেষ হলো, দেওঝড় ঘুরলাম, ঘুরে এবার যাচ্ছি বাড়ি, মানে ভুবনেশ্বর। এখন 2 ঘন্টার বাস জার্নি। তো চলো এবার ঘুমিয়ে পড়বো। আজ ভুবনেশ্বরে আমার 3rd ডে অ্যান্ড লাস্ট ডে এইবারের মতো, কারণ আজকে রাত্রিবেলা আমাদের ট্রেন আছে, আমরা বাড়ি ফিরবো। তো আজকে অনেকগুলো পার্সেল এসছে মাসির ঘরে, কারণ আমার দিদি আমার মাসিকে এটা গিফট করেছে। তো ভাবলাম তোমাদের সাথে আনবক্সিং করে দেখাই। এটা হচ্ছে OnePlus Nord, ঠিক আছে? তো আমি আনবক্সিংটা শুরু করছি। এবার এটাকে ওপেন করছি। Just look at this.
আমি না লুকিয়ে লুকিয়ে আনবক্সিং করে ফেলেছি। আমার দিদি ডিউটি থেকে এসে যদি দেখে যে আমি এটা আনবক্স করে ফেলেছি আমায় বকবে, তাই জন্য আবার আমি প্যাক করে দিচ্ছি সুন্দরভাবে। এবার আমার কলকাতা ফেরার পালা, তাই এবার গাড়িতে করে চলে গেছি স্টেশনের কাছে। আমি চলে এসেছি ভুবনেশ্বর স্টেশনে, কারণ আমরা যাব এবার বাড়ি, মানে কলকাতা ফিরবো। আর ট্রেন আছে আমার আর 20 মিনিটের ট্রেন, তো এবার যেতে হবে স্টেশনের ভেতর, কারণ আমাদের ঘোরা এবারের মতো এখানেই শেষ। তো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে দিও, কারণ পরের ভিডিওগুলো কিন্তু তোমাদেরকে দেখতেই হবে। সবাইকে টাটা, বাই বাই, লাভ ইউ।